পিপীলিকার নগরী ঢাকা। জ্যৈষ্ঠের তপ্ত দুপুরে আরও রুদ্র রুক্ষ। মহানগরের এই পিচঢালা ক্যানভাসে এক পশলা রঙের আগমন প্রাণ প্রকৃতিতে। আয়োজন বর্ণিল, নয়নাভিরাম। তীব্র দাবদাহ উপেক্ষা করে ঢাকার রাজপথে রক্তিম উৎসব, যার পারস্পরিক ছোঁয়ায় মুছে যায় সব নাগরিক ক্লান্তি। মুগ্ধ ক্লান্ত শালিকের আশ্রয় মেলে এই ছাউনিতে, আর ঝরে পড়া পাপড়ির জলের বুকে তৈরি করে নতুন মানচিত্র। ছুটন্ত এ জনপদের দীর্ঘশ্বাস আর অবাধ্য দ্রোহে হলুদ লালের গোপন মিতালি। কৃষ্ণচূড়ার লাল ডালপালায় জড়িয়ে থাকা সোনাইল গল্প বুনে যায় অলস দুপুরে। হলদে সুতোর মায়ায় লালকুড়ির উপর আলতো করে টেনে দেয় কনকচূড়ার লাজুক ঘোমটা। এই রূপ আরো খোলসা হয় একটু এগোলে, যেখানে চোখের ধাঁধায় রাধাচূড়ার লাল ও হলুদ রঙের বাহার। চেনাজুয়ের মিষ্টি গন্ধের চেয়েও এই রূপে কেবলই মুগ্ধতা। মুগ্ধতা ছড়ানোর পাল্লায় সামিল অলকানন্দাও। হলুদ অবে ধারণ করে এক চিলতে রোদ্দুরকে। একাত্মতা জানিয়ে ফ্রেমের খোরাক দেয় জারুলের বেগুনি মায়া। গ্রীষ্মের তীব্র দাবদাহে জারুল যেন নাগরিক রুক্ষতার বিপ্রতীপ। কোমল আঁচড় আর আঁকিবুকিতে ধরা পড়ে আদিম রহস্য নাগলিঙ্গম। সৌর নিংড়ানো আভায় সেজে ওঠায় কোনো কার্পণ্য নেই তার। আদিম অরণ্যের আধিক্যতায় সৌন্দর্যের বিচ্ছুরণ। কংক্রিটের আচ্ছাদনের নগরী তার রূপ ঐশ্বর্যে মলিন হলেও ঢাকার আদিরূপের দেখা মেলে কখনো কখনো এক চিলতে বিলঝিল আর প্রকৃতিতে। উঠে আসে সবুজাব সংগ্রাম, আর এই সংগ্রামেই হয়তো বেঁচে থাকার সঞ্জীবনী সুধায় আপ্লুত নগরবাসী। আতিক মেজবা লগ্ন, এখন ঢাকা।